দেখেন এই ইঞ্জিন গার্ডটা হচ্ছে আমার 4B বাইকের, অর্থাৎ টিভিএস 4B। এই ইঞ্জিন গার্ড আমি জিক্সার ইনস্টল করছি। দেখেন লুকটা কেমন লাগে আপনারাই মতামত দিবেন। এই ইঞ্জিন গার্ড লাগানোর ফলে দেখেন জিক্সার এফআই এবিএস বাইকটার লুক কতটা চেঞ্জ হয়ে গেছে। একদম চেনাই যাচ্ছে না, পুরা লুকটাই চেঞ্জ, একদম অন্যরকম একটা লুক। এটা হচ্ছে ফাইনাল লুক 4Bর ইঞ্জিন কিট ইনস্টল করার পর। অবশ্য একজনের কাছে এক এক রকম লাগতে পারে, আমার কাছেও এটাই বেশি ভালো লাগে। দেখেন সিম্পলের মধ্যে, কেউ আবার এসএফেরটা লাগায়, সেটা তেমন ভালো না, এটাই ভালো লাগে।